হবে। ভয় আপনার মনে পুষে রাখলে সেটা ভয় বাড়বে, বাট আপনি যদি ভয়কে জয় করেন জীবনের স্বাদ পাবেন। এই জায়গাটা দেখেন, মানুষজন আসতে ভয় পায়, এই জায়গাটা আসলেই এমন ভয়ের মতো, বাট আপনি যদি আপনার ভয়কে জয় করতে পারেন তাহলেই এই আলটিমেট সৌন্দর্য আপনার জন্য হাজির। তো চলেন ঘুরে বেড়াই এই সুন্দর দুনিয়া। You were the shadow to my light. Did you feel us? Another star, you fade away. Afraid our aim is out of sight. Wanna see us জীবন সুন্দর যদি আপনি চান।